গুড মর্নিং। ঐশী অটোমোবাইলের ইমার্জেন্সি চ্যানেলের তরফ থেকে আপনাদের আন্তরিক প্রীতি ও ভালোবাসা। আজকে যে ভিডিওটা আমি দেখাতে চলেছি আপনারা সকলেই দেখতে পাবেন যে একটি সাইন SP 125 গাড়ি খারাপ হয়ে যাওয়াতে আমরা সুভাষগ্রাম যাচ্ছি এই গাড়িটিকে রিপেয়ার করার জন্য। আপনারা দেখুন একটি সাইন SP 125 গাড়ি, যে কাজটা আজকে আমরা করতে চলেছি আপনারা সকলেই দেখতে পাবেন যে এই কাজটা রাস্তায় বা ফুটপাথে ইমার্জেন্সি পরিষেবাতে করা যায় না, কিন্তু এত দূরত্ব দেখে আমরা সেই কাজটা ইমার্জেন্সি পরিষেবাতেই কমপ্লিট করেছি এবং কাস্টমারের রিভিউ নিয়েছি। আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত। পাঁচটা গ্যারেজ আছে। আমার তো সব সিয়ানা ছেলে কাজ করে, কসাই লাইন বুঝতে পারছো না? পঙ্কজ দা, গাড়িটা সেবার তোমার লোক পাঠালে না, কাজ করিয়ে দিয়েছে, খুব ভালো কাজ হয়েছে। হ্যাঁ, সুন্দর কাজ হয়েছে, চলছে ভালো আপাতত। আমার বাড়ির লোক বলছিল গাড়িটা বিক্রি করে দাও, আমি বললাম না, গাড়িটা বিক্রি করবো না। দাদার লোক আছে, ভালো মিস্ত্রি আছে, বললে বাড়িতে এসে সারিয়ে দেয়, কোনো অসুবিধা নেই, আপাতত ঠিক আছে। যদি আমার এই ভিডিও দেখে আপনাদের ভালো লাগে তাহলে আমার এই ঐশী অটোমোবাইলের চ্যানেলটা আপনারা সকলের সাথে শেয়ার করবেন। নমস্কার।